হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু শ্রীনিত্যাস কিচেন। আজকের রেসিপি একটা খুবই ইজি রেসিপি, একটা ভাজা, একটা ডিপ ফ্রাই, সেটা হচ্ছে উচ্ছে ভাজা। এটা আমরা যে কোনো নিরামিষের দিন বা নিরামিষ তরকারির সঙ্গে, ডালের সঙ্গে খেয়ে থাকি, বা ঘি দিয়ে ভাত মেখে তার সঙ্গে এটা ফ্রাই খেতেও খুবই ভালো লাগে। তবে আমরা যেটা করি সেটা হচ্ছে এটাকে খুব পাতলা পাতলা করে কেটে নিয়ে ডিপ ফ্রাই করি। সেটা আমি করিনি, এটা একটু অন্য ধরনের ফ্রাই করেছি। ভিডিওটা আপনারা পুরোটাই দেখুন। আর সবার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুদেরকে বলুন কোনো রকম কোয়ারিজ থাকলে কমেন্ট করুন। ওকে ফ্রেন্ডস, তাহলে আজকের এই রেসিপি খুব ইজি কুইক রেসিপি স্টার্ট করা যায়। উচ্ছে ভাজার জন্য চাই উচ্ছে, এখানে আমি বড় মাপের নিয়েছি। এটা আপনারা এরকম ছোটো ছোটো সাইজেরও উচ্ছে পাওয়া যায়, সেটাতে এটা আরও বেশি টেস্টি হয়, আপনারা সেটাও নিতে পারেন। এটা আমি ধুয়ে পিল করে নিয়েছি। এবার এটাকে আমরা এইভাবে ছোটো ছোটো পিস করে নেব। আর চাই সল্ট, আর চাই শুকনো লঙ্কা, ধনে, রসুন মিলিয়ে ড্রাই রোস্ট করে তারপর এটাকে পাউডার করে নেওয়া হচ্ছে। অর্থাৎ এই শুকনো লঙ্কার গুঁড়ো, এই মিশ্রণটা এখানে নিতে হবে। আর চাই রিফাইন অয়েল। এই দেখুন, বড় উচ্ছে হলে সেটাকে এভাবে ফুটে নিতে হবে, ছোট উচ্ছে হলে খালি পিল করে হাফ করে নিলেই হবে, বা গোটাও আমরা এটা ফ্রাই করতে পারি, সেটা আমি আপনাদের পরে দেখাবো। এটা আমি এভাবে ফুটে নিয়েছি। এবার আমি ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে রিফাইন অয়েল ঢেলে নিয়েছি। এটাতে একটু তেল বেশি পরিমাণেই প্রয়োজন যেটা ভাজা হওয়ার জন্য। আর গ্যাসও অন করে দিয়েছি, মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার এতে আমি উচ্ছেগুলো ছেড়ে দিয়েছি। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা উল্টে দেবো, দ্বিতীয় পিঠটা ভাজা করবো। এটা মোটামুটি ডিপ ফ্রাই করতে হবে। এতে এখন আমি সল্ট, শুকনো লঙ্কার যে মিশ্রণটা তৈরি করেছি সেটা এখন অ্যাড করবো না, সেটা একদম লাস্টে গিয়ে অ্যাড হবে। এবার শুধু আমরা এটাকে ভাজা হতে দেব, দু পিঠ ভালোভাবে ভাজা করে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার সবগুলো আমি উল্টে দিয়েছি। সম্পূর্ণ ভাজা হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করছে। এটা ভালোভাবে সব দিক থেকে ফ্রাই হয়ে গেছে। এবার এটাতে আমরা একে একে সল্ট আর শুকনো লঙ্কা, ধনে আর রসুন দিয়ে যে গুঁড়োটা বানিয়েছিলাম পাউডারটা, সেটাতে মিক্স করে নেব। এবার আমরা গ্যাসটাকেও অফ করে দেবো। সবার আগে আমরা সল্ট অ্যাড করে দিয়েছি। এবার শুকনো লঙ্কার যে পাউডারটা সেটা ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে আমরা মিশিয়ে নেব। এখানে সল্ট আগে আমরা যদি অ্যাড করতাম তাহলে ভেতরটা কাঁচাই থেকে যেত, সফট হয়ে যেত। এই দেখুন, আমাদের উচ্ছে ভাজা রেডি হয়ে গেছে। গ্যাসও আমরা অফ করে দিয়েছি। এবার এটা আমরা সার্ভ করব। এই দেখুন, আমাদের উচ্ছে ভাজা রেডি। এটা এমন একটা ডিশ যেটাতে উচ্ছেটা ডিপ ফ্রাইও হয়েছে, আবার খুব কম অয়েলে সেটা আমি ফ্রাই করেছি। এটাতে কোনো তেল নষ্টও হয়নি, আবার বেশি তেলও লাগেনি। অ্যাকচুয়ালি ডিপ ফ্রাই করতে গেলে পুরো বেশি তেলেই সেটাকে ফ্রাই করতে হয়। এটা আমরা এমনিও ভাজা খেতে পারি বা ডাল ভাতের সঙ্গেও খেতে পারি। খেতে খুবই টেস্টি লাগে। এটাতে সিডসগুলোও রেখে দেওয়া হয়, সিডসগুলোকে বাদ দিয়ে দেওয়া হয় না। এই দেখুন, আমাদের এটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়েছে। এই দেখুন, খেতে খুবই টেস্টি লাগে। আপনি ইচ্ছে করলে বেশি তেলটা সরিয়ে নিতে চাইলে এটা টিস্যু পেপারে রেখে দিতে পারেন, তাহলে অয়েলটা সোক করে নেবে। ওকে ফ্রেন্ডস, তাহলে আজকের জন্য এটুকুই। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিও প্রেস করে দিন, তাহলে নতুন ভিডিওসের নোটিফিকেশানগুলি আপনারা পেয়ে যাবেন। আর আমাকে কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট করুন, লাইক করুন, পুরো ভিডিওটা দেখুন, রেসিপিগুলো বাড়িতে ট্রাই করুন এবং খেয়ে বলুন কেমন লাগছে। ওকে ফ্রেন্ডস, তাহলে আবার দেখা হবে। ভালো থাকবেন, বাই বাই।